আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের আল্লাহর শেষ মেহেরবানিতে খুব ভালো আছি। প্রতিনিয়ত কিছু কিছু বিষয় আপনাদের সামনে শেয়ার করে থাকি। মোবাইল সেক্টরে যারা দুর্বল টেকনিশিয়ান, তাদের জন্য যেন সহায়ক হিসেবে আমাদের কাজে লাগে, সেজন্য আমরা সবসময় প্রচেষ্টা করে থাকি। বন্ধুরা, কাজে যাওয়ার সময় দৃষ্টিভঙ্গি নিয়ে আমি সবসময় কথা বলে থাকি, বাস্তব চিত্র নিয়ে কিছু কথা বলে থাকি। আজকে কোরআনুল কারীম থেকে একটি কথা বলবো, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলছে, তোমরা যদি শুকরিয়া আদায় করো অবশ্যই আমি তা বাড়িয়ে দেব। বিষয়টা এরকম যে আমরা শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন বা বাড়িয়ে দেবেন। কীরকম? আমি যখন বাসা থেকে বের হয়েছি, কোনো একজন মানুষ বলছে যে কেমন আছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আরও ভালো রাখবেন। কেমন খেয়েছো? আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খাবারের মানগুলো বাড়িয়ে দেবেন। বন্ধুরা, অনেক সময় আমরা আমাদের পারিপার্শ্বিক কোনো দাওয়াতে গেলে খাওয়ার পরে অভিযোগের শেষ থাকে না, মাংস কম দিয়েছে, অথবা রান্নাতে লবণ বেশি ছিল, মাংসতে চিনি দিয়ে দিয়েছে বেশি, অথবা লোকবল কম ছিল। যিনি দাওয়াত দিয়েছে তার ক্যাপাবিলিটি অনুযায়ী আমাদেরকে সম্মান করার চেষ্টা করেছে, কিন্তু সেখানে আমরা সবসময় খুদ ধরার চেষ্টা করি। বন্ধুরা, সেই সময়ে যদি আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, অবশ্যই এর চাইতে ভালো সম্মানজনক রিজিকের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দেবেন। যার কারণে আমার ছাত্রদেরকে আমি বলছি যে আমরা সবসময়ের জন্য শুকরিয়া আদায় করব। যেমন আছি, যতটুকু পেয়েছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, যে আমরা এতটুকুতেই সন্তুষ্ট। আর ছাত্ররা এখানে উপস্থিত, আমরা কি সকলে শুকরিয়া আদায় করবো আল্লাহ রাব্বুল আলামিন? পৃথিবীতে আমরা দেখেছি কোনো মানুষ ঘুমন্ত অবস্থায় অনেক কিছুর মালিক হয়ে গেছে। এমনও শুনেছি যে ঘুমিয়েছে, সকালে উঠে কোরআন শরীফ অনর্গল মুখস্থ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন ফটোকপি করে দিতে পারেন যে কোনো মুহূর্তে আমাদেরকে। এর জন্য ভালো কোনো ব্যবস্থা পাওয়া, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দান। কোনো একজন মানুষ একটা পরিবারে জন্মগ্রহণ করেছে, সে পরিবারটা কেমন হবে, এখানে আমার কোনো শক্তি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় আমরা যে পরিবারে আছি সে পরিবারে এসেছি। আজকে আমার যে পজিশন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের দান। তিনি দান না করলে আমি পেতাম না, যদিও বা আমার পরিশ্রম লুকিয়ে আছে এর ভিতরে। বন্ধুরা, পরিশ্রম করার জন্য একটা সঠিক স্থানের প্রয়োজন হয়, যে স্থানটা আল্লাহ রাব্বুল আলামিন দান করে। এর জন্য সবসময় আমরা শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবে। এই মুহূর্তে আমরা আইফোনের গ্লাস চেঞ্জিংয়ের বিষয়ে কাজটা দেখব এবং ওসিএ মেশিনের ব্যবহারগুলো আমরা ছাত্রদেরকে দেখানোর চেষ্টা করব, আপনাদেরকেও সামিল করার চেষ্টা করছি। আসুন আমরা কাজটি পুরোপুরিভাবে দেখে নিই।
আমাদের চ্যালেঞ্জিং যে কাজটি ছিল এলসিডির গ্লো পরিষ্কার করা, সেটা আমরা করে ফেলেছি। আর এটা আসলে কিছু কিছু ক্ষেত্রে অনেকটা জটিল হয়ে যায়। আমরা যখন এটা পুরোপুরিভাবে ক্লিন হয়ে যাবে, ক্লিন করার জন্য আমরা যে কাজটি করেছিলাম, প্রথমত আমরা ফার্স্ট টাইম পেট্রোলটাকে বেশি ইউজ করার চেষ্টা করেছি। পেট্রোল বা অকটেন আপনারা ইউজ করতে পারেন। আর এটাতে মানে সহজে শুকায় না। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের 530 এবং 520, এটা হচ্ছে অ্যাডহেসিভ সলিউশন। আমরা সাধারণত এটা দিয়ে যখন কাজ করি, এটা খুব দ্রুত শুকিয়ে যায়। দেওয়ার সাথে সাথে দেখা যাবে যে আমাদের লিকুইডটা উড়ে যাচ্ছে, যার কারণে পেট্রোল ইউজ করতে হয়। পেট্রোলটা দীর্ঘ সময় থাকে আর আমরা ওটাকে ঘষে ঘষে তুলতে পারি খুব সহজে। যখন ওটা উঠে যাবে, ফাইনালি যখন আমরা এটাকে ক্লিন করতে চাইবো, তখন আমরা 530-এর চাইতে 520-এ আমরা ভালো রেজাল্ট পাবো। এটা আরও স্মুথ এবং অল্প সময়ে এটা আপনার স্কিন থেকে উড়ে যাবে। এবং আমার হাতে যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা তো আপনারা দেখেছেন, এর আগে আমি রিভিউ দিয়েছিলাম আপনাদেরকে। এটাকে ইউজ করতে পারেন। এবং ছোট ছোট যখন কোনো ময়লা থাকবে, সে ময়লাগুলোকে কিন্তু আমরা তুলে নেব। এখানে একেবারে জিরো ইফেক্ট থাকতে হবে, আমাদের নিঃশ্বাসটাও স্বাভাবিক থাকতে হবে। এসি রুম ছাড়াই আসলে এর কাজগুলো করা রিস্কি। আর এর ভিতরে ছোট্ট একটা যদি ধূলিকণাও থাকে, সেটাও আমাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। আমাদের হাতে আরও একটি রাবার আছে। এই রাবারটি সাধারণত আমাদেরকে ফিট করতে হবে। আমরা কাছ থেকে একটু দেখি। আমাদের রাবারটি এখান থেকে সাইডে যে স্টেনলেসের লেগগুলো আছে, এটা আমাদের এই গ্যাপের মধ্যে ঢুকিয়ে নিতে হবে এবং এটা পারফেক্টলি বসিয়ে নিতে হবে। রিবনটা বাইরের দিকে থাকবে। রাবার সহ আমাদের মেশিনের ভিতরে ঢুকে যাবে এটা, আর আমরা মেশিনের মধ্যে ইন করব। তোমরা একটু ফলো করো। এখানে আমাদের যে সুইচগুলো আছে, সেটা হচ্ছে আমাদের এখানে স্ক্রিনে আছে ইংলিশ এবং আরবি, স্পেন, তিনটা ল্যাঙ্গুয়েজ আছে। হ্যাঁ, তিনটা ল্যাঙ্গুয়েজের মধ্যে আমরা ফার্স্ট টাইম ইংলিশ করব। ইংলিশ করার পরে এখানে লেখা আছে গ্লাস লেমিনেটিং, এলসিডি লেমিনেটিং আর ডিবাগল। আমরা এলসিডি লেমিনেটিং যেটা আছে সেটা থেকে লিখ দেবো। লিখ দেওয়ার পরে আমাদের এই যে সেটিং অটো করা আছে, আমরা জাস্ট স্টার্ট করব। স্টার্ট করলে এটা এখানে এলসিডি লেমিনেটিং কম্প্রেসার এখানে কিন্তু আমাদের হাই হয়ে আছে। এই কম্প্রেসারটা কমপ্লিট আমাদের ফুল প্রেশার নেবে। ফুল প্রেশার নেওয়ার পরে এখন এটা লক হয়ে গেল। এটা লক হয়ে গেল, এখন আর এটা খুলবে না। আর এর ভিতরে এতটাই প্রেশার তৈরি হয়, এই সময় যদি এই লকটা না থাকতো, তাহলে যে কোনো সময় এটা ব্লাস্ট হতে পারতো। ঠিক আছে? জি স্যার। এখন আমাদের এটা অটোমেটিক্যালি স্টার্ট হয়ে গেছে। কিছুক্ষণ পরে আমরা এখানে সাউন্ড পাবো এবং এলসিডি লেমিনেটিং হয়ে গেলে বাবল রিমুভ করবে অটোমেটিক্যালি, তখন এই প্রেশারটা উঠবে। এই প্রেশারটা যখন কমপ্লিট হবে, তখন আমরা বের করব।
বের করার পরে যদি কখনো আমাদের এলসিডি ল্যামিনেটিং এ কমপ্লিট ক্লিয়ার হয়ে যায় তাহলে আমরা ক্লিয়ার পেয়ে যাবো, আর যদি ক্লিয়ার না হয়ে থাকে আবারও নেক্সট টাইম আমাদেরকে ডিবাবল করতে হবে। এই হলো প্রসেসিং। আমরা কাজটি হওয়া পর্যন্ত অপেক্ষা করি, কারণ এই কাজটি শেষ হওয়া পর্যন্ত মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় লাগবে। এই মুহূর্তে আমাদের দেখতে পাচ্ছেন বেল দিয়েছে, সিগন্যাল যখন দেবে তখনই আমরা এটা খুলে নেব, এবং এখানে যে লকটা ছিল লকটা খুলে গেছে অলরেডি। এখন আমরা খুব কাছে থেকে দেখব যে এটা আমাদের কতটুকু ক্লিন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাবল ফ্রি মনে হচ্ছে। আমরা উপরে যে প্রোটেক্টরটা আছে সেটা তুলে ফেললাম, দেখতে পাচ্ছেন যে একেবারে ক্লিন। কিন্তু এখানে আমরা দুইটা দাগ দেখতে পাচ্ছি। এই দাগটা হচ্ছে সাধারণত আমরা যখন এটা ক্লিন করার সময় যে লেমিনেটিং পেপারটা আছে, লেমিনেটিংয়ের উপরে স্ক্র্যাচ হয়। তো স্ক্র্যাচ যখন হবে তখন এটা ফার্স্ট টাইম এটা রিমুভ করতে পারে না মেশিন। আর এরকম যদি কন্ডিশন হয় তাহলে আমরা এখানে আবার ব্যাকে আসবো। তোমরা খেয়াল করো একটু, রিটার্ন আছে না, এখানে রিটার্নে যাওয়ার পরে আমরা ডিবাবল আছে, ডিবাবল করবো। তো এটা আমরা আগে ঢুকাই দিই। মেশিনে ইন করার পরে আমরা ডিবাবলে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পরে স্টার্ট করলে আবার এখন প্রেশার নেবে। তখন এলসিডি লেমিনেটিং সহ প্রেশার নিয়েছিল, এখন শুধুমাত্র ডিবাবল প্রেশার নেবে, এবং আমরা এটা লক করতে হয়ে যাবে। এখন দেখবো আমরা লক হয়ে গেল। এখন এটা করতে মোটামুটি আবার 5 মিনিটের মতো সময় নেবে এবং কমপ্লিট হবে। ওসিএ মেশিনের ট্রেনিং ছাত্রদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি আগে বলেছি যারা প্রাক্তন ছাত্র আছে ওসিএ মেশিনের ট্রেনিং এখনো পর্যন্ত হয়নি, অথবা ওসিএ মেশিন কেউ কিনতে চাচ্ছে আমার ছাত্রদের মধ্যে, তাদের জন্য ফ্রি অফ কস্ট ট্রেনিং, যে কোনো সময় যে কোনো মুহূর্তে রাজশাহীতে আসার জন্য দাওয়াত রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।